আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আপনাদের নিজের চ্যানেল এমডি তানজিল ক্রিয়েটিভ অ্যান্ড এক্সপেরিমেন্ট টিভিতে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ব্লুয়ার মেশিন বা হাওয়া মেশিন। এই মেশিনটার কাজ হলো যে কোনো ধরনের কাঁচরা বা ধুলাবালি টেনে মেশিনের ভিতরে পলিথিনের মধ্যে জমা করা বা বাতাস দিয়ে ঠেলে পরিষ্কার করা। আর ঝাড়ু দেওয়া লাগবে না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। এরকম একটা প্যাকেট এর মধ্যে একটা মেশিন থাকবে। এই মেশিনটার কালার হলো হলুদ কালার। আর এরকম একটা ব্যাগ দেওয়া হবে, একটা ইউজার ম্যানুয়াল দেওয়া হবে। মানে চাইলে পড়ে নিতে পারেন কীভাবে কাজ করবেন। এটা এটা হলো বাতাস দিয়ে সামনের দিকে কাঁচরা ঠেলে নেওয়ার জন্য। আবার এটা এই জায়গায় লাগালে নিচ থেকে কাঁচরা এভাবে করে এখান দিয়ে ঢুকবে। আর এখানে এই পলিথিনটা লাগিয়ে নিলে চলুন আপনাদেরকে জিনিসটা দেখাই। দেখতে পাচ্ছেন এরকম বাতাস। আপনাদেরকে জিনিসটা স্যাম্পল দেখাই। এটা পুশ করা মাত্র জিনিসটা স্পিড কমানো বাড়ানোর কোনো সিস্টেম নয়, ফুল স্পিডে চলবে। আর এখানে একটা এখানে একটা লক দেওয়া আছে। এটা ঠিক এই লকটা ভিতরের দিকে ফেস করে দিলে, চেপে দিলে জিনিসটা লক হয়ে যাবে আর আপনি ধরে রাখা লাগবে না। আর এরকম একটা হ্যান্ডেল দেওয়া আছে, অনেক হেভি একটা মেশিন। আর 400 ওয়াট, 13,000 RPM, মেড ইন চায়না। এই জিনিসটা এখানে এভাবে মুসুর দিয়ে তাহলে আপনারা এভাবে এই জায়গায় লাগিয়ে এই ফলি ব্যাগটা এইভাবে করলে তারপরে চাইলে আপনারা এই যেমন ধরুন এখান থেকে কাঁচরাগুলো করে এটা আবার উল্টা করে নেওয়া লাগে। ঠিক আছে, এরকমভাবে আপনাদেরকে দেখাই। নিচে থেকে কিছু চলুন দেখি এখানে কাঁচা ভিতরে প্রবেশ করছে কিনা। দেখতে পাচ্ছেন এই ধুলাবালি টেনে নিল এই কাঁচরা, এই ধুল। আমরা চাইলে বড় এগুলোর মধ্যে বড় মেশিন আছে যেগুলো দিয়ে ঘর পরিষ্কার করা হয়। আপনারা চাইলে এই মেশিনটার মাধ্যমেও ঘর পরিষ্কার করতে পারবেন। আর এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা হারালে জিনিসটা ময়লা পরিষ্কার করার সময় ময়লা পরিষ্কার করতে পারবেন না। আর এটা হারানো গেলে জিনিসটা দিয়ে বাতাস করে কাঁচরা করতে পারবেন না। এই ভিডিওটি এ পর্যন্ত। এইটা দিয়ে ওয়াশ এবং কি হেভি ধরনের কাজ কীভাবে করি। আর আমার আরেকটা চ্যানেল আছে এমডি তানজিল ক্রিয়েটিভ অ্যান্ড এক্সপেরিমেন্ট টিভি। ওই চ্যানেলটার মধ্যে ভিডিও আসতে যাচ্ছে যে এটা দিয়ে কী কী কাজ করা যায়, এটার ক্ষমতা কীরকম, কত ফুট পর্যন্ত বাতাস দিয়ে জিনিসগুলো কাজটাগুলো নেওয়া যায়। এসব ধরনের জিনিস দেখতে চাইলে আমার ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।